আকাশে আলো আজ এত লাগে ভালো, আকাশে আলো আজ এত লাগে ভালো, তুমি এতটাই, তুমি এতটাই, তুমি আছো এই জানি, নাহি কিছু নাহি মানি, নাহি কিছু নাহি নাহি না। আকাশে আলো আজ এত লাগে ভালো, তুমি আছো তাই, লা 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 লা, তুমি আছো তাই, লা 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 লা, তুমি আছো তাই। লা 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 লা। দেখো আজকে না তোমার বিয়ে সাজে খুব সুন্দর লাগছে। এত লাগার কথা তো, পাড়ার সবাই আমার নিয়ে আলোচনা করে, বলে ছেলেটা কি হ্যান্ডসাম, কি দেখতে, কি লম্বা। আরে বাবা সেই জন্য তো দেখে শুনে তোমাকে বিয়ে করলাম। আমার বিয়ে করবে না, কার বিয়ে করবে? আচ্ছা ঠিক আছে চলো না বসে কথা বলি। হ্যাঁ বসে বসে, সব লাইট ফাইট বন্ধ করতে হবে। আচ্ছা বলো তো আজকের আজকের আমাদের কি রাত? কেন আজকের আমাদের মৃত্যু রাত? কেন হঠাৎ দেখে তো বলছো? হ্যাঁ তো বলবো না, কেন? আজকে দুজন আছি, কালকে তিনজন হবো, তিনবার চারজন হবো। মৃত্যু রাত বলবো না কি ভালো রাত বলবো? আরে বাবা তুমি এক্ষুনি এত দূর পৌঁছে গেছো। আমি তো একদম ওপরে উঠে গেছি। বাবা রে বাবা, শালাদের জ্ঞান নি, ঠিক মশানে বাঁধা। না না রে, কি করি রে? হ্যালো, হ্যাঁ কি হয়েছে? কি কি এক্ষুনি যেতে হবে? 2 মিনিটের ভিতরে যেতে হবে, একদম সহ্য হচ্ছে না, এখন যেতে হবে। আরে বাবা এই দিকটায় ম্যানেজ করি, তোরবার আমি যাচ্ছি। হ্যাঁ আগে এদিকে ম্যানেজ করে তারপর যেখানে যাও যাও। হ্যাঁ, আমি এই ফোন কেটে দিচ্ছি। হ্যাঁ লাইট ফাইট সব বন্ধ করে দাও। কোথায়? চলো। হ্যাঁ চলো চলো। তাড়াতাড়ি। হ্যাঁ বলো। আচ্ছা তুমি কি গো আমি একটা এত সুন্দর মেয়ে সেজে গুজে তোমার পাশে বসে আছি, হ্যাঁ। আর তোমার সেদিকে নজর নেই, খালি ফোন নিয়েই ব্যস্ত। সব নজর আছে, ফোন কেটে দিচ্ছি। বাবা রে বাবা, এদিকে বলে বইয়ের জ্বালা আর ওইদিকে ফোনের জ্বালা। এবার ফোন করি রে। আরে বাবা ফোন দাও। হ্যালো। কেটে দাও। আমি তো বললাম 2 মিনিটের ভিতরে যাচ্ছি, কি এখনই যেতে হবে? আরে এদিকটা আমার ম্যানেজ করতে হবে, তার মধ্যে যেতে হবে। আরে ও বাবা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ও এক্ষুনি যেতে হবে। আরে ঠিক আছে, তুমি ওইখানে দাঁড়াও, ইয়ে, তুমি শোনো না, মাথার মোড়ে দাঁড়াও, আমি এক্ষুনি যাচ্ছি। এই, হ্যাঁ ঠিক আছে, কোথায় যাচ্ছো? আমি এখন এই, আসছি। এসো। আরে দাঁড়াও, কোথায় যাচ্ছো? যেও না, দাঁড়াও। আমার কি ব্যাপার হলো বলো তো? কি ব্যাপার হলো? এত রাত্রে এইভাবে কার আমার ফোন এলো? ওইভাবে আমাকে লুকিয়ে তাড়াহুড়ো করে বেরিয়ে চলে গেল। না নিশ্চয়ই এর মধ্যে কোনো রহস্য আছে। আচ্ছা ঠিক আছে, আজকে গেল, আজকে তো আর ফিরবে না, কাল সকালে ফিরুক, ওর ব্যবস্থা করে তবেই আমি ছাড়বো। হ্যাঁ ভালো কথা, শুনেছি এর বাড়িতে একটা সাদা কালো মা আছে। সাদা কালো মা মানে বুঝতে পারছো না, মানে বিধবা মা। ওই বুড়ি তো ওই ছেলেটার মাথাটা খাচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমি তো এসে গেছি, আর কোনো চিন্তা নেই, কালকে সকালে ঘুরলে 2 মায়ের বেটার হালুয়া একদম টাইট করে ছাড়বো। কিন্তু যাই করি না কেন এত রাতে এইভাবে মেয়ে মানুষ এই বাসরাতে আমি একা কাটাবো কি করে? দূর বাবা, যাই করা হোক গে, এখন বরং ঘুমিয়ে নি, কাল সকালে ব্যবস্থা হবে। ও মা গো মা, সে বেলা তো উঠে মাথায় উঠেছে রে। বেলা 12টা পর্যন্ত শুয়ে আছে ছেলে বউ। এই তা তোরা নতুন বিয়ে করেছি বলে এই বেলা 12টা পর্যন্ত শুয়ে থাকবি? বিয়ে কেউ আর করে নে? হ্যাঁ ওই জন্য দিদিরা কি বলে জানো, আজকাল ছেলেদের বিয়ে দেবে কি, আজকে যদি বিয়ে দিয়েছো কালকে হাতি 5 পা থেকে বসে থাকবে। আর এই মেয়েটারা বলে হারি তুই নতুন মেয়ে ছেলে, নতুন ঘরে এসেছি, নতুন সংসারে এসেছি, তুই তো সবার সবার উঠবি, তুইও বেলা 12টা পর্যন্ত শুয়ে থাকবি? হ্যাঁ কে আক্কেল রে বাবা? ও বৌমা, বৌমা, ও বৌমা, ওই দেখ রে, সে নতুন বউ তো উপহাস হয়েছে রে। ও বৌমা, ওই দেখ গাছ থেকে পড়েছে রে। বাবা রে, এ তো ঘুমের ঘর কাটে নে রে। ও বৌমা, না না ছি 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 ছি, তোমার আক্কেলটা কি? তুমি নতুন মেয়ে ছেলে, নতুন সংসারে হয়েছো, সবার সবার উঠবে, না না বেলা 12টা পর্যন্ত তুমি শুয়ে আছো। তুমি কি ভেবেছো এটা তোমার বাবার বাড়ি? মা তুমিও ভুলে যাও না, এটা তোমারও বাপের বাড়ি নয়। ও মা, এ নতুন বইয়ের মুখে চোপা কি রে? ধান দেওয়ার জন্য তো ক্ষয় ফুটতে আছে। ও বৌমা, হ্যাঁ আমি তোমার শাশুড়ি, তো তাই শাশুড়ির মুখে মুখে তুমি তর্ক করতেছ। দেখেছো আমার শাশুড়ির কথাবার্তা ছেড়ে দেখেছো, ওই জন্য সবাই বলে গো যে শাশুড়িরা কোনোদিন মা হয় না। কি আক্কেলে কথাবার্তা দেখেছি? এই তা আমি এই বয়সে আমার
সে পবিত্র কই? দেখেছো কেমন নেকি শাশুড়ি পেয়েছি দেখেছো? এতক্ষণ পর এসে বলছে আমার ছেলে পবিত্র কই? তোমার ছেলে পবিত্র আর এখানে আছে? ছি ছি ছি, তোমার লজ্জা করছে না? তুমি একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের সর্বনাশ করতে তোমার বিবেকে বাঁধলো না? দেখেছো কিরম সকালবেলা গায়ে গা পেতে ঝগড়া করে? হ্যাঁ, এই তা তুই আমার ঘরে গিয়ে লক্ষ্মী নতুন বউ, তা আমি তো সর্বনাশ করতে যাবো কেন? তাই তো কি সর্বনাশ করেছি না? তুমি কিচ্ছু করোনি? তুমি জানতে না যে তোমার ছেলে একটা চরিত্রহীন? মুখ সামনে কথা বলবে। আজ পর্যন্ত এই এলাকা কেউ বলতে পারেনি আমার পবিত্র চরিত্রহীন। আর তুমি না আজকে আমাদের বাড়িতে পাতি দিতে আমার ছেলেকে চরিত্রহীন বলছো? তা তোমার ছেলে যদি না চরিত্রহীন হবে তাহলে রাত্রে 12টার সময় কার এমন ফোন এলো যে নিজের বউকে বাসরাতে ফেলো তাড়াহুড়ো করে বেরিয়ে চলে গেল? রাত 12টার সময় বেরিয়ে গেছে? হ্যাঁ। আমার কিছু না বলে, তোমাকে কিছু না বলে এই ফুল সাজ্জার ঘরে নতুন বউ রেখে। হ্যালো, এই পবিত্র, এই তোর কি এসব কি তুই রাত 12টার সময় নতুন বউ ফেলে দে? আচ্ছা কোথায় তোকে বাড়তে গেছি? আরে এদিকে নতুন বউ মানে খালাখালি করতে। কি হয়েছে? কি হয়েছে? কি বলছেন? কি বলছেন? না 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 না, বিশ্বাস করি না, অসম্ভব। আপনার কি বলছেন? তাই হতে পারে না। কি মা, মা তুমি হঠাৎ চিৎকার করে উঠলে কেন? কি হয়েছে মা? চুপ করে থেকো না মা, বলো না মা, বলো না। চুপ কর টানি, চুপ কর। তুই মুখে আমাকে মা বলে ডাকবি না। আজ তুই হতে আমার পবিত্র শুধু শুধু আমার এই কোল ছেড়ে নয়, এই পৃথিবী ছেড়ে অনেকে দূরে চলে গেছে। ওরে সর্বনাশী, ওরে কুলোটা, তোর মুখ আমি দেখতে চাই না। এই বাড়ি থেকে, এই সংসার থেকে বেরিয়ে যা। আমি আমি কি এমন পাপ করেছিলাম? কেন কেন তুমি এত বড় কলঙ্কের বোঝা আমার মাথায় চাপিয়ে দিলে? কেন কেন? বেশ, আমি যখন অপায়া, আমি যখন অলক্ষী, আমি যখন অলঙ্কৃতা, আমার এই পোড়া মুখ, আমার পোড়া মুখ আমি তোমাদের কাউকে দেখাবো না, কাউকে না। আমার জীবন আমি আজ শেষ করে দেব। হাজার তারা আলোয় ভরা চোখের তারা স্বপ্ন দিয়ে সাজাই তোকে হাজার তারা আলোয় ভরা চোখের তারা স্বপ্ন দিয়ে সাজাই তোকে দেখতে দেখতে এক একটা বছর পার হয়ে গেল। আমার পবিত্র শুধু আমার এই কোল ছেড়ে নয়, এই পৃথিবী ছেড়ে অনেক দূরে চলে গেছে। আমার চোখের সামনে যখন আমার পবিত্র ছবিটা ভেসে ওঠে, তখন যে তোকে নিয়ে মায়ের অন্তরটা যে বড় কেঁদে ওঠে গো। আমি যে তার স্মৃতিগুলো নিয়ে এখনো পর্যন্ত বেঁচে আছি। আজ আমার পবিত্র মৃত্যু বার্ষিকী, অথচ আমার বৌমাটা দেখো। আমার বৌমাটা যেখান থেকে আমার পবিত্র হারিয়ে গেছে, সেদিন থেকে এ পাড়ায় ও পাড়ায় তার সঙ্গে পেলে লাপানো করছে। सत्य है न संगवा खटिया बहार हर सजील सजाओ के सैया
जी सैया जी दिलवा मांगे गमछा बिछाइए सैया जी दिलवा मांगे गमछा बिछाइए सतन संगवा हटिया सतन संगवा हटिया सजील सजाओ सैया जी दिलवा मांगे गमछा बिछाइए सैया जी दिलवा मांगे गमछा बिछाइए हैप्पी बर्थडे टू यू मल्लिका ওয়েলকাম। বৌমা ও বৌমা তুমি জানো না আজকের আমাদের বাড়িতে কি দিন আর আজকের দিনে এসব আজে বাজে পোশাক পরে একটা পরপুরের সঙ্গে ঢলাঢলি করতে তোমার লজ্জা করে না মা, একদম তুমি আমার উপর চোখ তুলে কথা বলবে না। আর তাছাড়া যার সাথে আমি এক রাত কাটাতে পারলাম না তাকে নিয়ে তো কান্নাকাটি করার টাইম আমার নেই। বেতেসা এ বুটি কোন হ্যায় এটা এটা তো আমার শাশুড়ি। ও সুসুড়ি ও সুসুড়ি হাম দেগা এই ছাতু ব্যাপারী এই দেখ তুই আমার চিনিস আমাদের সংসারে শাশুড়ি বৌমার কথা হচ্ছে আর তুই বাইরের লোক মাঝখান থেকে কথা বলতে এসেছিস কেন রে तुरुक तुरुक तुक तुरुक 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 दादा तुरुक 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 दादा বাবা রে ये ছাতু ব্যাপারের মুখে কি খৈনির গন্ধ দেখ রে क्या बोला हम गंदा आदमी है ये बुढ़ी डागर डुगर है लेकिन बाल पाक गया আই দেখ আমাদের ঘরে কাঁটা তারের বেরাস আছে জানিস ওই বেরাস নিয়ে ঘষে তোর কালো দাঁত পুরো সাদা করে দেবো মা, আমি তো তোমার বারবার বলেছি যতই হোক ওটা আমার বাড়ির গেস্ট, ওকে তুমি একদম অপমান করে কথা বলবে না। বৌমা ও বৌমা আমি তোমাকে হাত ছেড়ে করছি আমি তো আজকে দিনে আমার এই পবিত্র ছবি সামনে একটু দূর খেতে দাও না বৌমা তোর বাবা আমি সব পারবো না, যাও তো। ये किसको फोटो है ये फोटो फोटो बाहर में फेंक दो যাও। এ জীবনে পেয়েছি যে আগাধা ঝড়, থামবে না গতি জীবনে চলা রাত্রির শেষে এখনো আধার আলোর নিশানায় বুঝি পারবা আলোর নিশানায় বুঝি পারবা আলোর নিশানায় আমি খুঁজি বাড়িবা। না না আমি আর মানুষ আছি, আমি তো পুরো একদম জানোয়ার হয়ে গেছি। এই তো দুদিন পর কিছু খাইনি, একটা দোকানে গেছি গিয়ে দেখি না গরম গরম কচুরি ভাজতেছে আর গোল গোল ইডলি সাজানো আছে। আমি ওদা দুটো ইডলি দাও না, আমার কি করেছে না ইডলির বদলে আমার কিল মেরে ছেড়েছে। এই তো বাড়ি আসে বলে ছুটে ছুটে একটা বাসে উঠেছি, বাসের প্যাঞ্জারে আলোচনা করছে, বলে চোর উঠেছে, ডাকাত উঠেছে, পকেট মার উঠেছে বলে আর চলতি গাড়িতে আমার লাথি মেরে ফেলে দেবে নে। এ তো পাড়ায় ঢুকেছি, কচি কচি ছেলেরা দিনে এত বড় করে আদলা ইট নে বলছে পাগল ঢুকেছে পাগল ঢুকেছে বলে এত বড় করে আদলা ইট নে মেরে আর আমার পিঠ ঝাঁঝরা করে দিয়েছি। মানে এই তো আমি বাড়ি চলে এসেছি, এই তো আমার মা দাঁড়িয়ে। ও মা, মা গো, ও মা। মা গো, হেই কে তোর মা তুমি আমার মা, আই তো আর ছেলে। চোখা তোর মাথা ঠিক নেই এত আমাদের ঠিক নেই। এই দেখ আমার ছেলে এক বছর আগে মারা গিয়েছে আজ তার মৃত্যু বার্ষিকী আর তুই আমার ছেলে তোমার ঠাকুরদা মারা গেছে। ওই জন্য তোকে সকলে পাগলে বলছে এই পাগল, একদম বাড়ির ভিতরে ঢুকে গন্ডগোল করবি না। একে তো আমার জন্মদিনটা নষ্ট করে দিয়েছিস, তার মধ্যে বাড়ির ভিতরে ঢুকে এইভাবে অশান্তি পাকাচ্ছিস কেন? কি সর্বনাশ, আমার ভালো মল্লিকার আমি দেখে গেছি আর চোখে মুখে কালি ফেলে কি করেছে দেখো। এই যে, একদম নাম ধরে রাখবি না, যা বাড়ি থেকে বাড়ি যা। তুমি আমার বউ, আমি তো স্বামী। আরে কে কে স্বামী? আমি তো খুব ভালোবাসি। বাবা, একদম গা হাত দিবি না। তুমি ঢুকে এসো। এ শালা পাগল আদমি বাঙালি আদমি কে আছে শালা মানে বিহারি ছাতুকর কোথায় ছিল বলো? ইয়ে আমাদের বাড়ি কোথায় দিয়েছে? আমার হিন্দিতে গালাল দিচ্ছে, বলে বাঙালি আদমি কে আছে শালা। এই যে তুই আমার চিনিস না রে, তোর মেরে আজ নামুক আলু কত। এই পাগল, একদম বাপ আমার কথা আমি বলবি না। পাগল নয়। যা বাড়ি থেকে বাড়ি যা। আমি তো স্বামী। আমি বুঝতে পারছি তুই যাবি না। কে যাবে? ব্যবস্থা আমি করে ছাড়বো। এই তো স্বামীর বাসরিকে বইয়ের জন্মদিন পিড়িতের না করে সে দেখছে সেলাই, ফাঁকা ঘরে ভূতের বসা, বধ জমি খাচ্ছে অম্লজি। আজকেল দাদা আমি কত যত্ন করে আমার বাড়িতে দুটো আমি আপেল রেখে গেছি, আর আমার ভালো আপেলটা
শালা বিহারি কোথায়তে এসে তার আঙুর করে ছেড়ে দিয়েছে। এই পাগল, তোকে না বারবার বলছি তুই এই বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যা। বাঁশরিকে বইয়ের জমদিন পীড়িতের নাগরে সে যাচ্ছে সেলাই আমার ভূতের বাসা বদনে খাচ্ছি নদী। বাঁশরিকে বইয়ের জন্মদিন এ বিয়ার তুই আমার বাড়ি ড্যান্স আমার ঘুরেছি তোর মেরে আজ ছাদু মেরে কথা साला पागल आदमी पागल आदमी साला बाहर जा बाहर क्या आती साला দেখ তুমি দাঁড়াও, এই পাগলটা যেখান থেকে আমার বাড়িতে ঢুকেছে আমার জন্মদিনটা পুরো ঘেটাই দিয়েছে। সব আজকে চলো না দেব, আমরা দুজনে একটু বাইরে গিয়ে এনজয় করি। पहले चुमा देगा चाहिए क्या बोल টেনে ছাড়ানো দায় এ শালা ফেবিকল। फेविकॉल ये फेविकॉल क्या चीज है भाई এ বিয়ারি তুই ফেবিকল চিনি না? नहीं আরে ফেবিকল এরকম মোটা মতন হ্যাঁ। গাঢ় মতন যদি এক ফোঁটা ফেলে দেওয়া যায় না ও তো একদম চমকের মতন ছেড়ে যাবে রে। জড়িয়ে ধরবো তোমায় খুশিতে তালমা। সোনার ডিম পড়া হাঁস প্রতিদিন দেবে ফল। এই পাগল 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 মতো থাকবি, সোনার ডিম পড়া মানে কি বলতে চাইছিস? হ্যাঁ, আমি ঠিকই বলেছি দাদা, আমি কত যত্ন করে দুটো হাঁস বাচ্চা পুষেছি, আমি তার কোথায় খেয়ে দিয়ে মানুষ করব, আর শালা বিহারি কোথায় এসে তার গুঁড়ো খেয়ে কি করেছে দেখো। पहले चुमा देगा चाहिए क्या बोल টেনে ছাড়ানো দায় এ শালা ফেবিকল। জড়িয়ে ধরবো তোমায় খুশিতে তালমন। সোনার ডিম পড়া হাঁস প্রতিদিন দেবে ফল। হারানো মানে বুঝি পাবো না কোনো দিন, হারানো মানে বুঝি পাবো না কোনো দিন। বাঁশরিকে বইয়ের জন্মদিন পীড়িতের নাগরে সে দেখছে সেলাই ভাঙার ভূতের বাসা বদনে খাচ্ছি নদী। বাঁশরিকে বইয়ের জন্মদিন তুই ভালো মনে যাবিনি, তোর জন্য কেউ আমার চিনতে পারছে না, সবাই আমাকে পাগল বলছে, তোর এবারে আমি এত মার মারবো রে বিহারি তুই বুঝতে পারবি। अरे तुमने क्या बोलছো কি আজ সালাম সাহায্য পাবে আরে থামো আমার শুরুতে গালাগালি। এই তোমরা জানো না আজকের আমাদের বাড়িতে কি দিন, আর আজকের দিনে আমার সংসারে তোমরা ফুল চিংড়ি হাট বসিয়েছো। এক বিহারি ছেলে আমি চলে যাচ্ছি, আবার নতুন করে তুমি জানাতে এসেছো। ওই জন্য বৌমা কি বলে জানো, পাগলে কি না বলে আর ছাগলে কি না খায়। सदाबाद मत करो मुंडी से तोड़ देगा হাড়ে হাড়ে শিক্ষা দেবো ওট পুড়িয়ে দিলে ছেকা। छेका হ্যাঁ बीड़ी छेका ना सिगारेट छेका भाई এ বিহারি বিড়ির ছেঁকাও নয় সিগারেট ছেঁকা নয়। এ বিহারি তুই কামাশাল দেখেছি কামাশাল? हाँ हाँ এই কামাশালে হাবর থাকে দেখেছি हाँ जी কেরা মোটে আর লাভে, हाँ আর হাবর নিচে দেখেছি ওয়াট কেরাম পুড়িয়ে লাল টকটক হয়ে আসে, ওই মানলে না তোর একদম ব্যাপার করে দেবো রে। তোমার মাথা পেয়েছি বাঁচার ঠিকানা। চাকে ভাঁড় ফেলে পালাবে জানবি না। এই পাগল একদম বড় বড় কথা বলবি না, রাস্তায় পাগল রাস্তায় থাকবি। তাকে ভাই ফেলে মানে কি বলতে আমি চাইছিস? ঠিকই বলেছি, এসব বিহারিদের চেনে না, এরা বিহার আমাদের কলকাতায় আসে, কলকাতায় এসে এরা ইচ্ছা মতন চেটে মুড়ে খাবে, খাবার পরে এরা তো থালা ছুঁড়ে ফেলে দেবে। सदाबाद मत करो मुंडी से तोड़ देगा আর আমি শিক্ষা দেবো ওট পুড়িয়ে দিলে ছেকা। তোমার মাথা পেয়েছি বাঁচার ঠিকানা। চাকে ভাঁড় ফেলে পালাবে জানবি না। সন্তানের জন্য মা কাঁদে চিরদিন, সন্তানের জন্য মা কাঁদে চিরদিন। বাঁশরিকে বইয়ের জন্মদিন পীড়িতের নাগরে সে দেখছে সেলাই আমার ভূতের বাসা বদনে খাচ্ছি নদী। বাঁশরিকে বইয়ের জন্মদিন আজ সব ছেড়ে দেবো, তোর অনেকক্ষণ তো কিচ্ছু বলিনি, তোর এবার আমি শেষ করে দেবো। पागल आदमी पागल দেখো দাঁড়াও, দেখো দেব এই পাগলটা যেখান থেকে এই বাড়িতে ঢুকেছে ও সমানে তোমাকে অপমান করে যাচ্ছে। আমি বুঝতে পেরেছি ওর মুখের কথা হবে না, ও জুতো মেরে আজকে আমি ঘর থেকে বার করে দেবো। আমাকে জুতো মারবে, আমাকে জুতো মারবে না, আমাকে সারিব, আমাকে জুতো মারবে না। মাগো তুমি আমার চিনতে পারলে না। এই কণ্ঠস্বর, এই কণ্ঠস্বর আমার এত চেনা লাগছে কেন? তবে কি সত্যি সত্যি তুই আমার হারিয়ে যাওয়া সেই মা? এই লকেট তুই কোথায় পেয়েছিস? এই লকেটটা আমি ছোটবেলায় আমার পবিত্র গলা দিয়েছিলাম। তাহলে সত্যি সত্যি হারিয়ে যাওয়া তুই আমার মামি। তাহলে
সেদিনই সেই দুঃসংবাদ। সব মিথ্যে। হ্যাঁ মা, সব মিথ্যে। তুমি ভালো করে জানো আমি একজন মিলিটারি পুলিশের সৈনিক মা। সেদিন ফুলসজ্জা রাতে আমাদের সিনিয়র অফিসার আমাকে ফোন করেছিল মা, আমাদের ভারত আর চীন যুদ্ধ লেগেছে মা, তাই আমি চলে গেছিলাম। তোমাকে জানাইনি, তোমার বৌমাকে জানাইনি, আমি যে চলে গেছিলাম মা। আমি যে না গেলে আমার এই ভারতবাসীকে, আমার এই ভারত মাতাকে আমি যে বাঁচাতে পারতাম না মামা। সবাই জানে আমি মারা গেছি, পবিত্র কিন্তু আমি মারা যাইনি। আমাদের ভারতের 3 জন সৈনিক মা বোমার বিস্ফোরণে মারা যায়। সবাই জানে আমি মারা গেছি, কিন্তু আমি মারা যাইনি। ওই ছিল সৈনিকরা আমাকে ধরে নিয়ে গে মা 1 বছর জেল করে দিয়েছিল। আর সেই জেল ভেঙে আজকে আমি বাড়ি ফিরেছি। তুমি বলছো পাগল, তোমার বৌমা বলছে পাগল, পাগল বলে আমাকে জুতো মেরে বাড়িতে বের করে দিচ্ছে মা। আর বলিস না রে বাবা, আর বলিস না। আমি যা সইতে পারছি না রে পবিত্র। ভুল তো আমি করেছি। আমি তোকে গর্বে ধরে আজ আমি তোকে চিনতে পারলাম না। আর কেমন করে চিনবো? এ কি হয়েছে তোর শরীরের হাল? আয় পবিত্র, আয় বাবা, আমার বুকে আয়, আমার বুকে আয়। ও বৌমা, বৌমা, দেখো না, দেখো না, আমার পবিত্র হারিয়ে যায়নি। আমার পবিত্র যে আমার বুকে ফিরে এসেছে। পবিত্র! না, তুমি আমার স্ত্রী হতে পারো না। সবাই জানে আমি মারা গেছি, তুমিও জানো আমি মারা গেছি। সেই সুযোগ পেয়ে একটা পরপুরুষকে ডেকে এনে তুমি আমার বাড়িতে ঢলাঢলি করছো। না পবিত্র না, তুমি তুমি যা ভাবছো সম্পূর্ণ ভুল ভাবছো। ভুল? আমার এই চোখ দুটো কি ভুল? হ্যাঁ পবিত্র, তুমি তুমি যা ভাবছো সম্পূর্ণ ভুল ভাবছো। আসলে আসলে যেদিন তোমার মৃত্যু সংবাদ আসে, সেদিন তোমার মা আমাকে অপমান করে বাড়ি থেকে বের করে দিয়েছিল। সেই অপমানের জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে আমি আমার জীবনটা শেষ করে দিতে চেয়েছিলাম ওই জেল লাইনে। আর আমি রেলের কিডন্যাপ ছিলাম, ওকে বাঁচিয়ে নিয়েছি, ওকে জড়িয়ে নিয়েছি। ও আমাকে দাদা বলেছে, ও ছোট বহিন আছে। আরে বহিন, তোরা প্রতি দেবতা আ গয়া। আর তোর খুশির দিন, আর তোর আনন্দের দিন। আরে আনন্দের দিনে আমি বাধা দিব না রে, বাধা দিব না। আমি আমার ঘর চলা যায়গা। কোথায় যাবে? কোথায় যাবে বাবা? ভুল তো আমি করেছি, অন্তত ভুলের প্রায়শ্চিত্তটা আমাকে করতে দাও। মাঝি, আমার পবিত্র যেমন আমার এক মানে, আজ থেকে তুমি আমার আর এক মানে। হ্যাঁ বাবা, হ্যাঁ মাঝি, আমার দুটো মানিককে নিয়ে আমার দুটো বাহুতে জড়িয়ে ধরে বাকি জীবনটা কাটিয়ে দিতে চাই। চলো না বাবা, চলো না। আমার ছেলে বউ আমার ফুলসজ্জার রাজ্য অসম্পূর্ণ থেকে গেছে। চলো না, আমরা সকলে মিলে আবার নতুন করে ফুলসজ্জার ঘর সাজিয়ে তুলে। চলো না বাবা, চলো না। চলো মাঝি, চলো। আপনারা বলুন তো, আমি যে এই ভারতের মিলিটারি সৈনিক, আমাদের এই ভারতবাসীর জন্য, ভারত মাতার জন্য আমরা জীবন দিই, কিন্তু আমাদের চিন্তা কেউ করে না। আজকের আমার বাড়ির পরিস্থিতি দেখুন তো, সবাই জানে আমি মারা গেছি। আজকে আমার মা আয়োজন করেছি আমার মৃত্যুবার্ষিকী, আর আমার স্ত্রী জন্মদিন পালন করছে। মল্লিকা, তোমার চোখে জল। পবিত্র, এ আমার দুঃখের জল নয় পবিত্র, এ আমার দুঃখের জল নয়। এটা আমার আনন্দের জল, এটা আমার সুখের জল। তোমাকে ফিরে পাবার আনন্দের জল পবিত্র। জানো, তুমি জানো পবিত্র, আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি আমি তোমাকে আবার নতুন করে ফিরে পাবো। মল্লিকা, রাত্রি শেষে পাওয়ার মনে সেদিন চৈত্র মাস, তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ। পবিত্র, ভালোবেসে দিগন্ত দিয়েছ যাকে মিলে অসীমের নেশাটা টানায় টানায়। ভালোবেসে দিগন্ত দিয়েছ যাকে মিলে অসীমের নেশা
নেশাতায় ডানায় ডানায় অসীমের নেশাতায় ডানায় ডানায় আকাশের নীল ছেড়ে ও আসবে ফিরে একেবারে যদি কে মল্লিকা চোখ তুলেছে ভালোবেসে দিগন্ত দিয়েছ জাগে মিলে অসীমের নেশাতায় ডানায় ডানায় অসীমের নেশাতায় ডানায় ডানায় ধরা দিত যদি না মানিয়ে নিত লজ্জায় চলে যাওয়া মুখখানি যদি নয়ন খুদে তুলে ধরে আমার আধার যত মুছে নিত মল্লিকা পবিত্র ভালোবেসে দিগন্ত দিয়েছ যাকে মিলে অসীমের নেশাতায় ডানায় ডানায় অসীমের নেশাতায় ডানায় ডানায় অসীমের নেশাতায় ডানায় ডানায়